আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে ইমোতে আপনারা রিংটোন সেট করবেন বা রিংটোন কিভাবে চেঞ্জ করতে হয় সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ইমোর রিংটোন কিভাবে সেট করবেন সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য আপনারা সিম্পলভাবে ইমোর অ্যাপটিকে ওপেন করবেন। ইমোর অ্যাপটিকে যখনই ওপেন করবেন, ওপেন করার পর কিছুটা এরকম ধরনের ইন্টারফেস কিন্তু আপনাদের শো হবে ইমোতে। এবার ইমোর মধ্যে যখন আপনাদেরকে ভিডিও কল করছে তখন দেখবেন আপনাদের ইমোর মধ্যে একটি আপনাদের দেখবেন রিংটোন কিন্তু বাজে। এবার ওই রিংটোনটি কিন্তু অনেকজনের মোবাইলে কিন্তু সেট আছে। এবার যখনই কেউ ইমোতে কল করছে অন্য মোবাইলে তখন দেখবেন একই রিংটোন কিন্তু বাজছে, তখন আপনি কি মনে করছেন যে আপনার মোবাইলে সেই কলটি এসেছে, তার জন্য আপনার বারবার মোবাইলটি বের করে দেখছেন। এবার এটা আপনাদের করার দরকার নেই, এখন কিন্তু আপনার পরিবর্তন করে নিলে পারে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদের এখন যদি আপনার রিংটোনটি পরিবর্তন করে নেন তাহলে কিন্তু আপনাদের সেই রিংটোনটি অন্য বাজবে। এবার কিভাবে আপনার রিংটোনটি পরিবর্তন করবেন সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য আপনারা সিম্পলভাবে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সেটিংস আইকন দেওয়া থাকবে বা সেটিংসের অপশন থাকবে, এই অপশানে ক্লিক করবেন। বাট যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখতে পারবেন নোটিফিকেশনের সেটিংস দেওয়া থাকবে। এই নোটিফিকেশন সেটিংস অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন কলসের অপশন থাকবে। যখনই আপনাদেরকে কল করছে তখনই কিন্তু আপনাদের সেই রিংটোনটি বাজে, তার জন্য আপনার কলস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ভাইব্রেট অপশন থাকবে, এটা অনই থাকবে আর আপনারা অফ করতে চাইলে অফও করতে পারেন। যেহেতু এখানে একটা অপশন পেয়ে যাবেন রিংটোনের, এই রিংটোন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ইউজ ভিডিও সাউন্ড এবং ইউজ ফোন রিংটোন, এখানে দুটি অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে ডিফল্ট সেটিংস রয়েছে, এবার এটা আপনারা পরিবর্তন করতে পারবেন। আমি কি করব, ইউজ ভিডিও সাউন্ড অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে অ্যালাও অপশান চাইবে, এটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে ভিডিও যেটা আপনাদের রিংটোন রয়েছে আপনাদের মোবাইলের মধ্যে সেটা কিন্তু সেট করতে পারবেন। আমি কি করব, সিম্পলভাবে এই ডিফল্ট রিংটোন অপশানে যাচ্ছি। এখানে দেখতে পারবেন এই ইউজ ফোন রিংটোন যেটা রয়েছে এই অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আপনারা কিন্তু পরিবর্তন করতে পারবেন। দেখবেন এরকমভাবে কিন্তু আপনার রিংটোন পরিবর্তন করতে পারবেন। আমি যেহেতু এই রিংটোনটি পরিবর্তন করে দেখাবো তার জন্য কী করবো, সিম্পলভাবে এই ইউজ ফোন রিংটোন অপশানে যাচ্ছি, যাওয়ার পর একটি রিংটোন কিন্তু সেট করে দিচ্ছি। আমি এটা সেট করে দিলাম। করার পর এখানে দেখতে পারবেন যখনই আমাকে কেউ কল করবে ইমোতে তখন কিন্তু এই সাউন্ডটি বাজবে বা এই রিংটোনটি কিন্তু বাজবে। এরকমভাবে কিন্তু রিংটোন আপনারা চেঞ্জ করতে পারবেন বা এরকমভাবে রিংটোন কিন্তু আপনারা সেট করতে পারবেন ইমোতে। কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।